আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আফসু ফুডজন। আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ম্যাগি টোস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন রেসিপিটি খুব সুস্বাদু এবং সুন্দর হবে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। ম্যাগি টোস্ট বানানোর জন্য আমাদের যে সমস্ত উপকরণের প্রয়োজন সেগুলো আমরা দেখে নিই। ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি। এবার তাহলে আমরা ম্যাগিটা বানিয়ে ফেলি। ম্যাগি বানানোর জন্য আমরা 1 কাপ জল নিয়ে নিলাম। এরপর আমরা এতে 2টো ম্যাগি দিয়ে দিলাম। এরপর যে ম্যাগি মশলাগুলো আছে সেইগুলো আমরা একে একে দিয়ে দিলাম। মশলাটা এবার আমরা আস্তে আস্তে ভালো করে ম্যাগির সঙ্গে মিক্সড করে নিই। এরপর আমরা ভালো করে ম্যাগিটাকে ফুটিয়ে নেব এবং এই জলটাকে পুরো শুকিয়ে নেব, যাতে আমাদের ম্যাগি টোস্ট বানাতে সুবিধে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন জলটা পুরো শুকিয়ে এসছে। এবার আমরা এটাকে আস্তে আস্তে একটা প্লেটে তুলে নেব। এরপর আমরা একটা বাটিতে ম্যাগিটা নিয়ে নিলাম এবং এতে ম্যাগি টোস্ট বানানোর জন্য আমাদের তো ডিমের প্রয়োজন, তো আমরা একটা ডিম এতে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর এতে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি এবং লঙ্কা কুচি দিয়ে দিলাম। এরপর আমরা এতে 1/2 টিস্পুন লবণ আর 1/2 টিস্পুন লঙ্কা গুঁড়ো, আপনারা এটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে এটাকে আস্তে আস্তে মিক্সড করে নিতে হবে। আমাদের ম্যাগি মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে ডিম যেভাবে আমরা অমলেট করি সেইভাবে অমলেট করব। এবার আমরা কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়ে নেব। তেলটা আমাদের গরম হয়ে এসছে। এবার আমরা এতে ম্যাগি মিক্সচারটা দিয়ে দেব, কিন্তু আমরা পুরো ম্যাগি মিক্সচারটা দেব না। অল্প পরিমাণে প্রথমে ম্যাগি মিক্সচারটা দিয়ে ভেজে নেব, তারপরে আবার অল্প পরিমাণে দিয়ে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যেভাবে ডিম ভাজি সেম প্রসেসে কিন্তু আমরা এটাকে ভেজে নিচ্ছি। এরপর আমরা এটাকে উল্টে নিয়েছি এবং আমরা এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি এবং এটা ভাজা হয়ে গেলে আমরা এটাকে সার্ভ করে নিব এবং আমাদের তৈরি হয়ে যাবে ম্যাগি টোস্ট।